এই জায়গাটা কি আপনারা বুঝতে পারছেন এটা কি? এটা আসলে গাড়ির যেরকম গ্যারেজ থাকে, যেখানে গাড়ি নষ্ট হলে মেরামত করা হয়, এইটা একটি ফিশিং বোটের গ্যারেজ বলা যায়। এখানে ফিশিং বোট রিপেয়ার করা হয়। দেখুন এখানে এক একটা ফিশিং বোট, এগুলো সবই কাঠের ফিশিং বোট। বাংলাদেশের যে ঐতিহ্যবাহী কাঠের যে নৌকাগুলো আছে, সেই নৌকা মূলত খুবই বড়। এগুলো সমুদ্রে চলাচলের উপযোগী নৌকা। এখানে দেখুন একজন কাজ করছে নিচে, আর এই নৌকা সাইজটা দেখুন। তো প্রত্যেকটি নৌকা আসলে নির্মাণের পরে প্রথম 5-6 বছর আসলে তেমন কোনো রিপেয়ারের প্রয়োজন হয় না, কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা যায় যে নৌকাগুলো এই লোনা পানিতে নষ্ট হয়ে যায়। এর কাঠ, কিছু কাঠ নষ্ট হয়ে যায়, সব কাঠ নষ্ট হয় না। তো তখন কিন্তু এটার প্রয়োজন পড়ে রিপেয়ার করার। তো এই কারণে মূলত এই গ্যারেজগুলোতে আনা হয়, ওয়ার্কশপ বলা হয় মূলত এগুলোকে। আর এখানে যারা ক্রাফটম্যান আছে তারা কিন্তু এই নৌকাগুলোর ব্যাপারে খুবই এক্সপার্ট। তারা এই কাঠের নৌকা বানাতে পারে, রিপেয়ার করতে পারে, সব ধরনের কাজই তারা করতে পারে। এখানে কিন্তু অসংখ্য এরকম নৌকা আছে, বেশ 1টি 2টি 3টি 4টি 5টি 6টি, ওই পাশেও আছে 7টি 8টি, এরকম 8-10টি ফিশিং ট্রলারের মেরামত কাজ চলছে। আর এখানে দেখুন এই ট্রলারগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু এখনও কিন্তু এগুলো অনেক মজবুত, মানে অসম্ভব মজবুত কাঠ দিয়ে কিন্তু এই ফিশিং ট্রলারগুলো বানানো হয়। এগুলোর অবস্থাটা দেখুন, এগুলো কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, এমন না যে এটা আসলে রিপেয়ার অযোগ্য হয়েছে। কিন্তু তারপরেও এটা সম্ভবত অনেক বেশি টাকা লাগবে, এই কারণে রিপেয়ার করা হয় না, এভাবে ফেলে রাখা হয়। এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কোথায়। এটি অবশ্যই যারা এটি কক্সবাজারের না তারা বুঝবেন না যে এই জায়গাটি কোথায়। এটি কক্সবাজার, এবং এটি হচ্ছে কুরুশকুল ব্রিজ বলে। এই জায়গাটি হচ্ছে কুরুশকুল ব্রিজ। এই যে কুরুশকুল ব্রিজ, এখান থেকে কুরুশকুল যাওয়া যায়। আর এটি হলো বাঁকখালী নদী। এই বাঁকখালী নদী কিন্তু এখান থেকে সোজা চলে গেছে বঙ্গোপসাগরে। তো এই বাঁকখালী নদীর পাড়েই কিন্তু গড়ে উঠেছে এই ওয়ার্কশপটি। তো আমরা আসলে দেখাবো আরেকটু ভিতরে যে আপনাদের দেখাবো যে কীভাবে এই জাহাজগুলো আসলে কী মেরামত করে, এটা একটু বোঝানোর চেষ্টা করব। খুব সুন্দর এই এলাকা কক্সবাজারে, আসলে সৌন্দর্য ভাষায় বর্ণনা করা যায় না। শুধু যে এখানে সমুদ্র সৈকত আছে এরকম না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মানে নদী পাহাড় সব মিলিয়ে অসম্ভব সুন্দর এই কক্সবাজার। তো আমরা শুধু এসে আসলে ওই যে সমুদ্রেই দেখি, যে সমুদ্র সৌন্দর্যই দেখি, কিন্তু এখানে আসলে এক্সপ্লোর করলে কিন্তু অনেক কিছু দেখার আছে কক্সবাজারে। এখানে কি চলতেছে? এখানে ট্রলার হাম করতে, ট্রলারের কাজ করছেন? ট্রলারে কি হয়েছে? ট্রলার মেরামত করতে, মেরামত কোথায় নষ্ট হয়েছে? এই ট্রলার নষ্ট হয়েছে। কই দেখি, এখানে, তাই তো? হ্যাঁ, এটা কি কাঠ? টাকা দিয়ে এই তলায় কি কাঠ দিয়ে বানানো? এটা গজঙ্গার গর্জন কাঠ, তাই তো? ও, এই গর্জন কাঠে এখানে নষ্ট হলো কেন? ফারাকছিরি তার কাটা ছিঁড়ে গেছে। ও, এখান থেকে খুলে গেছে, এখান থেকে পানি লিক করতেছে, তাই তো? তো যে কারণে আপনারা এটা রিপেয়ার করতেছেন? হ্যাঁ, রিপেয়ারিং করতেছে। আচ্ছা, আর কোনো বড় কোনো সমস্যা নাই? বড় সমস্যা না আছে। এখানে আরেকটি ফিশিং বোট দেখা যাচ্ছে, এটারও কোনো একটি সমস্যা হয়েছে। এখানেও মেরামত কাজ চলছে। এটার কি হয়েছে জানেন নাকি? এখানেও একটা মেরামত। এটা ওই যে তলায় কিছু একটা হয়েছে, তাই তো? মূলত যে তলার দীর্ঘদিন সমুদ্রে থাকার কারণে তলা, এই যে লোনা পানিতে আসলে এই যে তলাটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই পানি ঢোকে। তো এই পানি যাতে না ঢোকে সেই জন্য আসলে মূলত এখানে এই রিপেয়ারিং কাজগুলো চলে। এছাড়াও বিভিন্ন ধরনের এটাও কিন্তু
যে এখানে আবার রং করা হবে নতুন করে। এটা কি জং ধরে গেছে নাকি? রং দিছে রং করবেন তাই তো? হ্যাঁ, নতুন করে রং করবে। নতুন করে রং করবে। এখানে হয়তো ইঞ্জিনেও কোনো একটি কাজ বাকি আছে, যে কারণে ইঞ্জিনটা খুলে নেওয়া হয়েছে, প্রোপেলার খুলে নেওয়া হয়েছে। প্রোপেলারে হয়তো কোনো একটি কাজ বাকি আছে। এই যে এখানে এই কাঠটি আসলে নষ্ট হয়ে গেছে। এই যে এই কাঠটি নষ্ট হয়ে গেছে, এটাই চেঞ্জ করা হচ্ছে। একটা চেঞ্জ করা হয়েছে, আর একটি চেঞ্জ করা হবে। এটা আপনার আপনার এই ফিশিং ট্রলার আপনার? কি হয়েছে ফিশিং ট্রলারে? এইটা নষ্ট হয়ে গেছে, বাড়ি নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা দিচ্ছি। আচ্ছা, নষ্ট হয়েছে না? এটা কবে বানিয়েছেন? 4-5 বছর হয়েছে। 4-5 বছর হয়েছে, নতুন বানিয়েছিলেন। আচ্ছা, তো এটা কত খরচ পড়েছিল? এটা তো 25 লাখ। হ্যাঁ, 25 লাখ। 25 লাখ। আচ্ছা, তাহলে তো আগে মনে হয় কমে করা যেত না? এখন বানাতে গেলে এটা কত লাগবে? এখন বানাতে গেলে 30-35 লাখ। 35 লাখ লাগবে। এটা কি এখানেও কিছু হয়তো নষ্ট হয়ে গেছে সেই সাইডটা ঠিক করা হচ্ছে। বিভিন্ন কিছু চলে আসলে, আমিও সব কিছু জানি না। এখানে এটা হয়তো উঁচু করা হচ্ছে। এটাকে এখন নামানো হবে নাকি? কালকে কখন নামাবেন? কালকে সকাল 9টায় নামাবেন, তাই তো? এই জাহাজে কিন্তু আলকাতরা মারা হয়েছে একটু আগে। এই তলায় আসলে পানি থেকে যাতে জাহাজটি নষ্ট না হয়ে যায়, সে কারণে কিন্তু আলকাতরা ব্যবহার করা হয়। তো আলকাতরা দেওয়া হয়ে গেছে, এটিও মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এই ফিশিং ট্রলারটি মেরামত কাজ শেষ। এরা কিন্তু কালকে এরা এই ফিশিং ট্রলারটি আসলে ভাসিয়ে দেবে, মানে এটি আবার সাগরে ফিরে যাবে। চলেন একটা এই মোটামুটি এটা বড় আছে। এই ফিশিং ট্রলারে উঠে আমরা এখন দেখবো যে আসলে ভিতরে কি আছে। আমরা অনেক ভিডিও আছে যেখানে আসলে এই ফিশিং ট্রলারের ভিতরে কি আছে সেগুলো দেখানো আছে। তো আজকে যারা দেখছেন তারাও নিশ্চয়ই জানতে চাইবেন যে এটা ফিশিং ট্রলারের মধ্যে আসলে কি থাকে। উঠে আসছি আমরা একটা ফিশিং ট্রলারের মধ্যে। এই যে এটা মাস্তুল, এটা ফিশিং ট্রলার, বেশ বড় কিন্তু। এগুলো এই যে এইটা প্রথম একটা চেম্বার থাকে। এই চেম্বারের মধ্যে মূলত এই যে নেটগুলো রাখা হয়, ফিশিং নেট রাখা হয়। আর এই চেম্বারগুলোর মধ্যে থাকে, এখানে কিন্তু সব বরফ নেওয়া হয়। এই চেম্বারগুলোতে বরফ নেওয়া হয়, কয়েক টন মাছ ধরে। 3টা চেম্বার আছে। এই চেম্বারগুলোতে মূলত বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা হয়। এটা নোঙর, মাছ ধরার সব সরঞ্জাম রয়েছে এখানে। আর এটি হচ্ছে তাদের থাকার জায়গা। বেশ বড়। এটা উঠা যাবে কোন দিক দিয়ে? এখান থেকে আমরা একেবারে উপরে চলে আসছি। এই কি রান্না করো? হ্যাঁ, এখানে কিন্তু রান্না বান্না চলতেছে বেশ।
শাক আর ইচা মাছ দিয়ে রান্না চলতেছে। এখন যেহেতু তারা সমুদ্রে নাই, তো যেই মাছ পায় সে মাছ দিয়ে খাওয়া চলতেছে। সমুদ্রে গেলে তো অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, তাজা, তাই তো? এই যে হচ্ছে এখানে হচ্ছে একটি রান্নার জায়গা, এবং এই যে এখানে কিন্তু এটা কি বলা হয়, স্টিয়ারিং টাইপের আর কি, যেটা দিয়ে কন্ট্রোল করা হয় এর গতিপথ। সেই যে পুরো জাহাজটি কিন্তু এইটি, আর এই পাশেও কাজ চলতেছে। বেশ উঁচু এই বড় জাহাজ। এখন এই যে খোলা জায়গা কিন্তু মনে হচ্ছে অনেক বড়, কিন্তু আসলে যখন এটি সমুদ্র যাবে তখন এটি বাদামের খোলার মতো একেবারে ছোট মনে হবে। আমরা আরও অন্য ধরনের ভিডিও করব। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে এই আসলে জেলে জীবনে তারা কী খায়, কীরকম তাদের রান্নাবান্না কেমন, এই বিষয়গুলো আমরা হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এই জাহাজ যে রিপেয়ারিংয়ের যে ভিডিওগুলো কিংবা মেরামতের যে ভিডিও, সেইটি এই পর্যন্ত আজকে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।